শ্রদ্ধেয় সকল গুণীজনকে যথাস্থানে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার সংরচিত কবিতা। আমার নিবেদনে কন্যা ভ্রূণ, কলমে আমি মিতা সিনহা। আমি এক কন্যা ভ্রূণ বলছি। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ কি তোমরা? আমি ভারত কন্যা। আমি সেই ভারত কন্যা যার জন্মের সময় তাকে পণ করে দেওয়া হয়েছিল। মুখ দেখা নিষিদ্ধ, কারণ আমি এক কন্যা ভ্রূণ। আমার শিরা উপশিরায় ভারতের মানচিত্র। ৭১-এর রক্তক্ষয়ী যুদ্ধেই যখন কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল লড়াই, বিজয়ের পতাকা উড়েছিল বাংলাদেশের মাটিতে, তখন এই উত্তাল ভূমিতে মায়ের জরায়ু ছিঁড়ে জন্ম হয়েছিল এক ফুটফুটে কন্যা সন্তানের। পৃথিবীর প্রথম আলো দেখেছিল সে এক ভারত কন্যা। দরমার বেড়ার ফাঁক দিয়ে মাটির আঁতুর ঘর ভেসে আসছিল বন্দে মাতরম ধ্বনি। সেই ধ্বনি ছড়িয়ে পড়ছিল প্রদীপের আলোক শিখার চতুর্দিকে। পৃথিবীর আলো দেখার আগেই প্রবহমান জলে ভাসিয়ে দিতে চেয়েছিল ওই কাপুরুষের দল। বিশ্বের মানচিত্রে তখন জন্ম হয়েছিল এক নতুন রাষ্ট্রে, যার নাম বাংলাদেশ। আর ভারতের মানচিত্র গায়েকে জন্ম নিল এক কন্যা, যার নাম বন্দে মাতরম। আমার নৃত্য, ছন্দ, তালি, ভাগীরথীর সুর। আমি পঞ্চপাণ্ডবের স্ত্রী পাঞ্চালী নই, কৌরবদের ভরা রাষ্ট্রভার প্রাণ ভিক্ষা করি। আমি ১০০ সূক্ত জননী গান্ধারীও নই। আমি ক্রিকেটের মাঠে ছক্কা মারি, কখনো রিচা, আবার কখনো হরমোন পিক্ক। আমি ফুটবলের মাঠে আশালতা, অভিজ্ঞ ডিফেন্ডার। আমি আকাশে বাতাসে ভেসে বেড়াই, সরলা ঠাকরাই। কখনো বিমান চালাই, কখনো আবার স্টিয়ারিং ধরি। আমি উচ্ছল, প্রাণবন্ত, বয়ে চলা স্রোতস্বিনী। আমি হুইসেল, রাস্তা রাখি সুরক্ষিত। পিঠে বন্দুক, মাথায় হেলমেট, পায়ে কালো বুট। আমি ছুটি, ছুটে চলি পাহাড়ে, অরণ্যে, নগরে। সব সংঘর্ষকে পরাভূত করে বাঁচিয়ে রাখি নিজেকে। সম্মান, অধিকার পাওয়ার যোগ্যতা রাখে নারী, অর্জন করার ক্ষমতা রাখে নারী। আমি সেই কন্যা ভ্রূণ বলছি, সেই ভারত কন্যা। আমাকে ভাসিয়ে দিও না, তোমরা আমাকে টুকরো টুকরো করে মাত্রে জঠরেই শেষ করে দিও না। আমি বাঁচতে চাই, বৃদ্ধ বয়সে পিতা মাতার লাঠি হতে চাই। আমাকে বাঁচতে দিও, আমাকে বাঁচতে দিও, আমাকে বাঁচতে দিও। নমস্কার। ধন্যবাদ কবি মিতা সিনহাকে। এখন কবিতা পাঠ করবেন কবি